Hello guys, welcome to my another vlog. তো আমরা হচ্ছে মেইনলি যাব এই খেলার মাঠে। এখানে ফুটবল খেলার হচ্ছে দুইটা গ্রামের মধ্যে আজকে ম্যাচ আছে একটা, সেই ম্যাচটা দেখতে বৃষ্টির মধ্যে হচ্ছে। তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি মাঠে। খেলা হচ্ছে এদিকে। অ্যাটাক হচ্ছে। এটা হচ্ছে ঠাকুরকান্দি বনাম হচ্ছে নড়িয়ার, আর তো ওই দিক থেকে কোন একটা গ্রাম আসছে ওদের প্লেয়াররা। ভাই ভাই ঠিক আছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির এটা কমে গেছে আমি কিন্তু। মাঠের হচ্ছে কর্নার থেকে চারপাশের ভিউটা হচ্ছে দেখাচ্ছি, অসাধারণ ভিউ আসলে। এই পাশে হচ্ছে ধান ক্ষেত, সামনে ধান ক্ষেতের সামনে পাট ক্ষেত আছে, ওই পাশে পুরা মাঠটা এই পাশে মানে হচ্ছে জমি চাষ করার। আর এইদিকে হচ্ছে একটা বসত বাড়ির জন্য হচ্ছে মূলত এইখানে মাটি কাটা হয়েছিল। এখন এখানে হচ্ছে একটা মাঠের মতো হয়ে গেছে, প্রায় পোলাপানের হচ্ছে খেলার জন্য একটা জায়গা হয়েছে আসলে। মাঠটা অনেক বড়ই আছে মোটামুটি, কিন্তু হচ্ছে পাশে একটু কম, লম্বায় অনেকটা বেশি, কিন্তু পাশে একটু কম আছে।
এদিকে ভিউ আছে। ওই যে আমি এতক্ষণ খেয়ালই করিনি, ওই পাশটাতে হচ্ছে একটা ছোট একটা ঘর আছে, বৃষ্টির জন্য সব দর্শক ওইখানে আশ্রয় নিচে যায়। একজন গুরুতর আহত হয়েছে পড়ে গিয়ে, সব একত্রিত হয়ে গেছে। এই গোলকিপার কোন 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 গ্রামের? এটা রাজনগরের। রাজনগর আর কারা খেলা? রাজনগর আর নড়িয়া। বৃষ্টির ইয়াটা একটু কমে গেছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। সুন্দর একটা গোল কিক ছিল, ফ্রি কিক ছিল আসলে। মাঠের এই পাশটাতে, পশ্চিম পাশে, আর আকাশটাও জোস। পানির মধ্যে কলা পাতায় চেপে মাথায় দিয়ে একজন এইদিকে আসতেছে, এদিকে বল চলে গেছে মাঠের বাইরে, আউট। জনি ভাই, জনি ভাই মার